আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা ভ্রমণ করছি আন্তনগর মধুমতি এক্সপ্রেস ট্রেনে। আপনারা জানেন যে এই ট্রেনটি বাংলাদেশের বিভাগীয় সহ রাজশাহী ও ভাঙ্গার ভিতরে চলাচল করে থাকে। তো ভিউয়ার্স, যে মুহূর্তে আমাদের মধুমতি এক্সপ্রেস ট্রেনটি অন ট্রেন ছিল, সেই মুহূর্তে কিন্তু আসলে আমাদেরকে বিশাল একটি ধরা খাইয়ে ছেড়ে যায় ঢাকাগামী সিল্ক সিটি এক্সপ্রেস। তো দেখুন কীভাবে সিল্ক সিটি ট্রেনটি বিশাল লোড নিয়ে ছেড়ে যায়। ভিউয়ার্স, সিল্ক সিটি এক্সপ্রেস ছেড়ে দেওয়ার পর প্রায় 35 মিনিট বিলম্ব নিয়ে আমাদের মধুমতি এক্সপ্রেস যাত্রা শুরু করেছিল এবং আপনারা দেখতে পাচ্ছেন ট্রেনটি বেশ ভালো গতিতেই চলছে। ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা প্রবেশ করছি আব্দুলপুর জংশন রেলওয়ে স্টেশনে এবং আব্দুলপুর জংশনে কিন্তু মধুমতি এক্সপ্রেসের যাত্রা নেই, কিন্তু তাও অজানা কারণে ট্রেনটি আব্দুলপুরে দাঁড়িয়েছিল। এরপর আব্দুলপুর ছাড়ার পরে ট্রেনটি পাগলা টান দেওয়া শুরু করে এবং এই মুহূর্তে গতিবেগ ছিল প্রায় 90 কিলোমিটার প্রতি ঘন্টা এবং 90 কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে কিন্তু ট্রেনটি আজিমনগর রেল স্টেশন থ্রু যাচ্ছে এবং এই জায়গাটা কিন্তু বাংলাদেশের অন্যতম একটি সর্বোচ্চ গতিসীমার সেকশন এবং এই সেকশনে আসলে প্রতিটি ট্রেনই পাগলা গতিতে ছুটতে থাকে, যা আপনারা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন। এখন আমরা প্রবেশ করছি বাংলাদেশের সবচেয়ে বড় রেলওয়ে জংশন ঈশ্বরদী জংশনে এবং আপনারা দেখতে পেলেন আমরা ঈশ্বরদীর লোকোশেড পেরিয়ে এলাম এবং ঈশ্বরদীর লোকোশেড কিন্তু বাংলাদেশের সকল ব্রডগেজ লোকোমোটিভের বেস লোকোশেড এবং এখান থেকে কিন্তু বাংলাদেশের সকল ব্রডগেজ লোকোমোটিভ কোনটি কোথায় চলবে সের নির্দেশ দেওয়া হয়। তো দেখুন মধুমতি এক্সপ্রেস কীভাবে ঈশ্বর জংশনে প্রবেশ করে। ঈশ্বরদীতে অপারেশনাল যাত্রাবিরতি দেওয়ার পর আমাদের মধুমতি এক্সপ্রেস আবারও চলে চললো ভাঙ্গার উদ্দেশ্যে এবং ঈশ্বরদী জংশন আমরা ছেড়ে যাচ্ছি। দেখুন মধুমতি এক্সপ্রেস কীভাবে ঈশ্বরদী জংশন ছেড়ে যায়।
ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা উঠে পড়ছি হার্ডিন্স ব্রিজে। এটি কিন্তু 108 বছরের পুরনো এবং এটি ব্রিটিশদের একটি ঐতিহ্য, এবং এটি কিন্তু এই রুটের সবচেয়ে আকর্ষণীয় একটি স্থান। এবং দেখুন কীভাবে মধুমতি এক্সপ্রেস ট্রেনটি হার্ডিন্স ব্রিজ অতিক্রম করে। এই মুহূর্তে আমরা একটি ডাবল লাইন ক্রসিং দেখতে পারবো। এই ডাবল লাইন ক্রসিংটা মধুমতি এক্সপ্রেসের সাথে হচ্ছে খুলনা থেকে ছেড়ে আসা রাজশাহী আপ কপোতাক্ষ এক্সপ্রেস ট্রেনটির সাথে। এবং ডাবল লাইন ক্রসিং দেখতে কিন্তু আসলে বেশ ভালোই লাগে। আসলে যারা সিঙ্গেল লাইন সেকশনে মানুষ তারা আসলে জানেন যে সিঙ্গেল লাইন ক্রসিংটা কতটা বিরক্তিকর, এবং ডাবল লাইন ক্রসিং দেখুন কতটা সুন্দর হয়। অবশেষে আমরা পৌঁছে গেলাম বাংলাদেশের প্রথম রেলওয়ে জংশন পোড়াদহ রেলওয়ে জংশনে। এবং পোড়াদহ রেলওয়ে জংশন কিন্তু আসলে একটি অদ্ভুত রকম রেলওয়ে জংশন বাংলাদেশের ভিতরে, কেননা এখানে ট্রেনকে তার লোকো রিভার্স, অন্যান্য জংশন আমরা দেখতে পাই যে লোকো রিভার্স করলে ট্রেন অন্যদিক যেতে পারে, কিন্তু এখানে কিন্তু আসলে পুরো রেক সহ রিভার্স করতে হয়, যেটা আপনারা একটু পরে দেখতে পাবেন। হবে না। ভিউয়ার্স, আরেকটি কথা বলে রাখি, এই ট্রেনটি অর্থাৎ মধুমতি এক্সপ্রেস কিন্তু ভবিষ্যতে ঢাকা পর্যন্ত বরাদ্দিত হওয়ার কথা রয়েছে। অর্থাৎ এই ট্রেনটি পদ্মা সেতু হয়ে ঢাকা পর্যন্ত চলাচল করবে এমনটাই শোনা গেছে, এবং আশা করি এই ট্রেনটি মধুমতি এক্সপ্রেস ঢাকা পর্যন্ত বরাদ্দিত হবে এবং এই ট্রেনটি রাজশাহী ঢাকার পঞ্চম ট্রেন হিসেবে যুক্ত হবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আবারও সামনে আরেকটি ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। তখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার পরিবারের খেয়াল রাখবেন। খোদা হাফেজ।